আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। মিডিয়া ট্রাক্টর চ্যানেলের পক্ষ থেকে দেশ এবং দেশের বাহিরে সকল ভিউয়ার্সদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে একটি স্পেশাল গাড়ির স্পেশাল ভিডিও নিয়ে উপস্থিত হলাম। স্পেশাল বলার কারণ ভিউয়ার্স, এই গাড়িটি আমার জানা মতে বাংলাদেশে একটি আনকমন কোম্পানির একটি গাড়ি। এছাড়াও আমার চ্যানেলে এই প্রথম এই কোম্পানির গাড়ির ভিডিও উপস্থাপন করতেছি। আপনারা অবশ্যই থাম্বনেলে এবং টাইটেলে দেখতেই পারবেন কি ভিডিও নিয়ে আজকে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। ভিউয়ার্স, তবুও বলি, গাড়িটি জন ডিয়ার কোম্পানির একটি গাড়ি। ভিউয়ার্স, গাড়িটি কোনো ইন্ডিয়ান ব্র্যান্ড না বা চাইনিজ ব্র্যান্ড না, গাড়িটি আমেরিকার একটি ব্র্যান্ড বা আমেরিকা কোম্পানির একটি গাড়ি। ভিউয়ার্স, গাড়িটি জন ডিয়ার কোম্পানির ইন্ডিয়াতে অনেক জনপ্রিয় বা অনেক পপুলার কোম্পানির একটি গাড়ি। গাড়িটি অধিক শক্তিশালী এবং অনেক তেল সাশ্রয়ী একটা গাড়ি। ভিউয়ার্স, তো ভিউয়ার্স, গাড়িটির মডেল জন ডিয়ার 5055E। গাড়িটি আলহামদুলিল্লাহ একবারে অরিজিনাল কন্ডিশনের একটি গাড়ি। গাড়িটির সঙ্গে ভিউয়ার্স একটা কাল্টিভেটর রয়েছে, কাল্টিভেটর সহ গাড়িটি বিক্রয় করা হবে। তো আপনারা আশা করি না টেনে পুরো ভিডিওটি দেখেন, তাহলে গাড়ির বিষয়ে সব কিছু বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। ভিউয়ার্স, গাড়িটির মডেল ইয়ার 2019 সাল থেকে গাড়িটি বাংলাদেশে ডেলিভারি বা শোরুম থেকে নেওয়া। তবে ভিউয়ার্স, গাড়িটি বর্তমানে দ্বিতীয় মালিকের কাছে রয়েছে। প্রথম মালিক কিস্তি দিতে না পারায় প্রথম মালিকের কাছ থেকে কোম্পানি কিস্তি ফেল হিসেবে গাড়িটি ধরে নিয়ে গিয়েছিল। তারপরে দ্বিতীয় মালিক আবার এই গাড়িটি 2021 সালের 10 মাসে শোরুম থেকে নতুনভাবে ক্রয় করেছিল ক্যাশ টাকায়। তবে ভিউয়ার্স, গাড়িটি মালিক একটি বিশেষ প্রয়োজনে বা মালিক একজন প্রবাসী, সে আবার প্রবাসে চলে যাবে বা বিদেশে চলে যাবে, এই জন্য গাড়িটি দেখাশোনা করার লোক নাই, গাড়িটি মালিক বিক্রয় করে দিয়ে চলে যাবে। এই জন্য জরুরি ভিত্তিতে অনেক কম দামে গাড়িটি বিক্রয় করা হবে। আপনারা যদি এই গাড়িটি নিতে চান, তাহলে আপনাদের কষ্ট করে গাড়িটি দেখতে আসতে হবে। গাড়িটির ঠিকানা যশোর জেলা, যশোর মনিরামপুর উপজেলায় রয়েছে। আমি স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে মালিকের নাম্বার দিয়ে দিব। আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে আরও ভালোভাবে গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, গাড়িটির সঙ্গে একটা কাল্টিভেটর রয়েছে, কাল্টিভেটর সহ গাড়িটি বিক্রয় করা হবে। তো মালিক পক্ষ থেকে জানিয়েছে গাড়িটি শোরুম থেকে নেওয়ার পরে অনেক ভালো বা আলহামদুলিল্লাহ অনেক ভালো সার্ভিস দিতেছে বর্তমানে গাড়িটি। তবে গাড়িটি নেওয়ার পরে মালিক শুধু গত 3 থেকে 4 মাস আগে ফুয়েল পাম্পের কাজ করিয়েছে এবং ক্লাচ প্লেট চেঞ্জ করেছে। এছাড়া গাড়িটির ইঞ্জিন, গিয়ারবক্স, হাইড্রোলিক সেকশন আলহামদুলিল্লাহ অরিজিনাল কন্ডিশনে রয়েছে। গাড়িটির ইঞ্জিন কোনো প্রকার গ্যাস করে না বা কোনো প্রকার মোবিল টানে না। ভিউয়ার্স, আপনারা অবশ্যই সরাসরি মালিকের সঙ্গে কথা বলতে চাইলে ভিডিও স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া আছে। আপনারা সরাসরি মালিকের সঙ্গে কথা বলে গাড়ির বিষয়ে ভালোভাবে বিস্তারিত জানতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, অনেকেই জানেন না গাড়ির পুরো বিস্তারিত বা গাড়ি কত হর্স পাওয়ারের, তা আমি বলতেছি। ভিউয়ার্স, গাড়িটি জন ডিয়ার 5055E মডেলের গাড়ি। গাড়িটি 3 সিলিন্ডারের গাড়ি এবং গাড়িটি 55 হর্স পাওয়ার ক্যাটাগরির গাড়ি। তো ভিউয়ার্স, আশা করি আপনারা লোকেশনে গিয়ে দেখলে আপনাদের অনেক ভালো লাগবে বা গাড়িটি দেখলে আপনাদের অবশ্যই কিনতে মন চাবে, আমি যতটুকু মনে করি। কারণ ভিউয়ার্স, এই গাড়িটি অনেক ভালো বা অনেক টেকসই একটি গাড়ি। তো অনেকেই মনে করেন এই গাড়িটির পার্টস অ্যাভেলেবেল না। তো ভিউয়ার্স, জন ডিয়ার কোম্পানির শোরুমে গেলে অতি সহজে বর্তমানে পার্টস পাওয়া যায়। এই জন্য আপনারা গাড়িটি কিনলে আশা করি কোনো টেনশন ফিল করবেন না বা টেনশন মনে করবেন না। তো ভিউয়ার্স, আমাদের দায়িত্ব আপনাদের মাঝে গাড়ি বিক্রয়ের ভিডিও উপস্থাপন করা। তবে আপনাদের দায়িত্ব আপনারা দেখে শুনে বুঝে গাড়িটি কিনবেন। গাড়িটি কিনতে গেলে অবশ্যই একজন দক্ষ মেকানিক বা দক্ষ ড্রাইভার নিয়ে গিয়ে
দেখে শুনে বুঝে তার সঙ্গে অবশ্যই কাগজপত্র যাচাই বাছাই করে নেবেন। তো আপনারা হয়তো কষ্ট করে ভিডিওটি দেখলেন, হয়তো অধীর আগ্রহে অপেক্ষা করতেছেন গাড়িটির দাম। মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হইতেছে 5,80,000 টাকা। ভিউয়ার্স, গাড়িটির সঙ্গে যে চাকা রয়েছে চাকাগুলি অরিজিনাল চাকা, গাড়িটিতে কোথাও কোনো মার খাওয়া নাই বা জং মরিচা কোনো কিছু নাই। আমি আবারও বলতেছি, মালিক পক্ষ থেকে দাম চাওয়া হইতেছে কাল্টিভেটর সহ 5,80,000 টাকা। ভিউয়ার্স, দামটা মোটামুটি ফিক্সড বলা চলে। তবে যদি আপনারা আমার চ্যানেলের নাম বলেন, আশা করি আপনাদের মালিক পক্ষ থেকে সম্মান করা হবে। তো ভিউয়ার্স, পুরো ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখানেই আমার কথা বলা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।